রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের একটি বিশেষ উপপ্রজাতি। বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু। এটি সাধারণত দেখা যায় বাংলাদেশ ও ভারতে। এছাড়াও নেপাল, ভুটান, মায়ানমার ও দক্ষিণ তিব্বতের কোনো কোনো অঞ্চলে এই প্রজাতির বাঘ দেখতে পাওয়া যায়। বাঘের উপপ্রজাতিগুলোর মধ্যে বেঙ্গল টাইগারের সংখ্যাই সর্বাধিক। 2004 সালের জরিপে বাংলাদেশের সুন্দরবন অংশে রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যাই ছিল 450টি, কিন্তু সর্বশেষ জরিপে এর সংখ্যা হ্রাস পেয়ে 114টিতে দাঁড়ায়। ভারত সরকারের জাতীয় বাঘ সংরক্ষণ কর্তৃপক্ষের হিসাব অনুসারে ভারতে বেঙ্গল টাইগারের বর্তমান সংখ্যা 1411টি। এছাড়াও 153 ও 163টি রয়েছে নেপালে ও 103টি রয়েছে ভুটানে। বাংলাদেশের 2012 সালে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল 1 অনুযায়ী এই প্রজাতিটি সংরক্ষিত। প্রথাগতভাবে মনে করা হয় সাইবেরীয় বাঘের পরেই বেঙ্গল টাইগার দ্বিতীয় বৃহত্তম উপপ্রজাতি। এই উপপ্রজাতির বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু। অন্যদিকে প্যান্থার টাইগার ভারতের জাতীয় পশু হিসাবে খ্যাত। ভারত ও বাংলাদেশের সুন্দরবন এলাকাতে যে সুদর্শন বাঘ দেখা যায় তা পৃথিবীব্যাপী রয়্যাল বেঙ্গল টাইগার নামে পরিচিত। সারা পৃথিবীতে মোট বাঘের সংখ্যা 3000 প্রায়। তার মধ্যে ভারতীয় উপমহাদেশে অর্ধেকেরও বেশি। এই সংখ্যা হিসাবে বাংলাদেশে বাঘশুমারি অনুযায়ী বাংলাদেশে প্রায় 450টি বাঘ রয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে এর সংখ্যা 200 থেকে 250টির মতো। একটি বাঘের ত্বকের মাপ হচ্ছে 259 সেন্টিমিটার। লেজ সহ একটি নর বাঘের দৈর্ঘ্য 210 থেকে 310 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে, যেখানে একটি মাদি বাঘ তথা ফিমেল বাঘের দৈর্ঘ্য 240 থেকে 265 সেন্টিমিটার হয়ে থাকে। সাধারণত একটি বাঘের উচ্চতা হচ্ছে 90 থেকে 110 সেন্টিমিটার। পুরুষদের গড় ওজন 221.2 কেজি, মহিলাদের 139.7 কেজি হয়ে থাকে। বাংলাদেশের সুন্দরবন অঞ্চলেই বেঙ্গল টাইগারের শেষ আশ্রয়স্থল, কিন্তু এই প্রাণী খুব সুন্দর ও তার চামড়া খুব মূল্যবান। তাই চোরা শিকারীদের কারণে এই প্রাণী বিলুপ্তপ্রায়।